এটি ২০-২৫ বছরের ছেলের কাছে খুবই যন্ত্রণাদায়ক একটা শব্দ হচ্ছে সে এখনও বেকার। কারণ এই শব্দটা তাকে সবসময় তাড়া করে নিয়ে বেড়ায়। কেন আমি এই কথাটা বললাম, আপনারা যারা এই ভিডিওটা দেখছেন তারা নিশ্চয়ই বুঝতে পারছেন কেন বললাম। কেন এই যন্ত্রণায় আমিও অনেক দিন ভুগেছি, ঠিক আছে। তো আপনারা যারা এই ভিডিওটা ক্লিক করেছেন, আমি ধরে নিচ্ছি তারা প্রত্যেকেই কিছু করতে চান, স্বনির্ভর হতে চান, তাই আপনারা এই ভিডিওটা ক্লিক করেছেন। আর আপনারা যখন এই ভিডিওটা ক্লিক করেছেন, একদম সঠিক ভিডিও ক্লিক করেছেন। নমস্কার বন্ধুরা, আমি সোম, আর আপনারা দেখছেন আমার বাংলা চ্যানেল ইনকাম একাডেমি, যেখানে আপনারা সব সময় পাবেন ইনকাম রিলেটেড তথ্য, নতুন ব্যবসার আইডিয়া, বিভিন্ন হোলসেল মার্কেটের সন্ধান এবং কৃষি ফার্মিং রিলেটেড বিভিন্ন তথ্য আপনাদের সামনে তুলে ধরব, যেখান থেকে আপনি বিভিন্ন ধরনের তথ্য পেয়ে স্বনির্ভরতার জন্য কিছু করতে বা কিছু ইনফরমেশান পেয়ে আপনার হেল্প হতে পারে। আর আমাদের ভিডিও পেয়ে যদি আপনার কোনো রকম হেল্প হয়, সেটা হচ্ছে আমাদের ভিডিও করার সার্থকতা। তো যারা নতুন বন্ধু আছে তাদের বলবো যেমন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আগামীতে আমাদের যে ভিডিওগুলো ছাড়া হবে সঙ্গে সঙ্গে আপনার কাছে নোটিফিকেশান আকারে যাবে। আর আমাদের পুরো ভিডিওটা দেখার পর যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো। তো বন্ধুরা, আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং একটা বিষয়, যেখানে আপনাদের একটি নতুন ব্যবসার আইডিয়া, কীভাবে ব্যবসাটা করতে হয় সে সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেবো। বন্ধুরা, আজকে আমরা যে ব্যবসা সম্পর্কে আলোচনা করছি সেটা হচ্ছে ফার্মিং ব্যবসা। আর ফার্মিং ব্যবসাগুলির মধ্যে সবথেকে জনপ্রিয় এবং লাভজনক ব্যবসা হচ্ছে পোলট্রি ফার্মিং ব্যবসা। কেন পোলট্রি ফার্মিং ব্যবসার কথা বলছি? কারণ এটি একটি খুবই ডিমান্ডেবল এবং লাভজনক ব্যবসা। এছাড়া আপনি যদি ঘরে বসে ব্যবসা করতে চান বা সম্পূর্ণ প্রফেশনাল ব্যবসা খোঁজেন, তাহলে এই ব্যবসাটি আপনার জন্য। এই ব্যবসাটিতে খুব কম পরিশ্রমে আপনি অধিক লাভ করতে পারবেন। তাই আপনি এই পোলট্রি ফার্মিং শুরু করে স্বনির্ভর হতে পারেন। আপনিও বলতে পারেন আমি কিছু করি, আমি স্বনির্ভর। বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাকে পোলট্রি ফার্মিং সম্পর্কে সম্পূর্ণ তথ্য দেব, যাতে করে আপনাকে আর দ্বিতীয় কোনো ভিডিও দেখার প্রয়োজন পড়বে না। পোলট্রি ফার্মিং কী, কীভাবে শুরু করবেন, কত পুঁজি লাগবে, কেমন লাভ্যাংশ পাবেন, A to Z ইনফরমেশান থাকবে ভিডিওর মধ্যে। তাই সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, পোলট্রি ফার্মিংকে সাধারণত দুভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে ব্রয়লার ফার্মিং আর একটা হচ্ছে লেয়ার ফার্মিং। প্রথমত হচ্ছে ব্রয়লার ফার্মিং কি সেটা বুঝিয়ে দিই। ব্রয়লার ফার্মিং হচ্ছে মাংস বা আমাদের যে নিত্য প্রয়োজনীয় যে আমরা মাংস দোকান থেকে কিনি, সেই মাংস উৎপাদনের জন্য যে ফার্মিংটা হয় সেটা হচ্ছে ব্রয়লার ফার্মিং বলা হয়। আর লেয়ার ফার্মিং কি, আমরা যে দোকান থেকে ডিম আনি, সেই ডিম উৎপাদনের জন্য যে মুরগি পালন করা হয় সেটা হচ্ছে লেয়ার ফার্মিং বলা, ঠিক আছে। তবে আজ আমরা ব্রয়লার মুরগি উৎপাদন ফার্মিং সম্পর্কে বলবো, কারণ ব্রয়লার মুরগি পালনে লাভ বেশি পাবেন। এবার আপনাদের বলি, ব্রয়লার মুরগি ফার্মিংকে আবার দুটি ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সেলফ ফার্মিং আর একটা হচ্ছে কন্ট্যাক্ট ফার্মিং। এবার আপনাদের বলি সেলফ ফার্মিং এবং কন্ট্যাক্ট ফার্মিং কী। সেলফ ফার্মিং হলো আপনাকে নিজেকেই সম্পূর্ণ খরচ নিজেকেই বহন করতে হবে। যেমন আপনার ফার্ম রেডি করতে হবে, আপনার মুরগির বাচ্চা কিনতে হবে, আপনাকে যাবতীয় খরচা, ভ্যাকসিনেশন এবং মার্কেটিং সমস্তটাই আপনাকে করতে হবে। সেটা হচ্ছে সেলফ ফার্মিং। আর দ্বিতীয় যেটা হচ্ছে কন্ট্যাক্ট ফার্মিং। কন্ট্যাক্ট ফার্মিং মানে আপনি একটা ফার্ম রেডি করলেন, তারপরে যাবতীয় যে খরচাপাতি বা দেখভাল বা মার্কেটিং সম্পূর্ণ দায় এবং দায়িত্ব নেবে কোম্পানি। মানে আপনি একটি কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধভাবে এই ফার্মিং ব্যবসাটা করবেন, সেটা হচ্ছে কন্ট্যাক্ট ফার্মিং। এই কন্ট্যাক্ট ফার্মিংয়ের খুবই সুবিধা পাওয়া যায়, কারণ আপনার এককালীন ফার্মটা রেডি করার পর যে খরচাটা সেটা আপনাকে আর করতে হবে না। তখন বাচ্চা দেবে কোম্পানি, তার মেডিসিনের খরচা থাকবে কোম্পানির, আপনার যে খাবারটা দেবে সেই খাবারটা দেবে কোম্পানি, এবং মার্কেটিংয়ের দায়িত্বও নেবে কোম্পানি। অতএব এখানে আপনাকে এক্সট্রা কোনো হেডেক নিতে হচ্ছে না, যেই কারণে কন্ট্যাক্ট ফার্মিংটা খুবই সুবিধাজনক। তাই আমি আপনাদের সাজেস্ট করব আপনারা কন্ট্যাক্ট ফার্মিংয়ের দিকে যান, তাতে আপনাদের পুঁজিটাও কম লাগবে। কেননা এককালীন আপনি যখন ফার্মটা করে ফেলবেন, তার পরবর্তী ক্ষেত্রে আর আপনার কিন্তু খরচা থাকবে না সেভাবে, ঠিক আছে। তবে আপনারা চাইলে সেলফ ফার্মিংও করতে পারেন, সেক্ষেত্রেও লাভ পাবেন। দুটো বিষয় আমি পাশাপাশি আলোচনা করে দেবো আপনাদের, ঠিক আছে। ব্রয়লার মুরগি পালন বা পোলট্রি ফার্মিংয়ের প্রথম যে ধাপটা সেটা হচ্ছে আপনার গৃহ পরিকল্পনা। গৃহ পরিকল্পনা মানে আপনি যেই মুরগি প্রতিপালন করবে তার জন্য যে ঘর বা ফার্ম সেটা আপনাকে তৈরি করতে হবে। সেটা আপনার সেলফ ফার্মিংয়ের ক্ষেত্রেও সমান, কন্ট্যাক্ট ফার্মিংয়ের ক্ষেত্রেও কিন্তু সমান। এবং যে ঘরটা আপনারা তৈরি করবেন সেটা অবশ্যই একটু
ফাঁকা জায়গায় করবেন, মানে লোকালিটি থেকে অন্ততপক্ষে 100 মিটার দূরত্বে রাখবেন। ঠিক আছে, তার কারণটা হচ্ছে একটা টাইম পর এটা হালকা গ্যাস সৃষ্টি হয়, যে কারণে খুব লোকালিটির মধ্যে হলে সমস্যার সৃষ্টি হতে পারে। দ্বিতীয়ত হচ্ছে আপনারা যখন এই ফার্মের ঘরটা করবেন সেটা অবশ্যই 8 থেকে 10 ফুট উঁচু করবেন এবং হাওয়া বাতাস খেলতে পারে এই রকম একটা ঘর তৈরি করবেন। ঠিক আছে, সাধারণত একটা মুরগির জন্য 1.5 স্কোয়ার ফিট, মানে একটা মুরগির জন্য 1.5 স্কোয়ার ফিট জায়গা লাগে। অর্থাৎ আপনি যদি 1000 মুরগির একটা ঘর করেন সেখানে আপনার 1500 স্কোয়ার ফিট জায়গা লাগবে। ঠিক আছে, আচ্ছা, এরপর রয়েছে সাধারণত একটি 1000 মুরগির ঘর বানাতে গেলে মোটামুটি আপনার 80 থেকে 1 লাখ টাকা মতো খরচ হয়। এবার নির্ভর করছে খরচাটা আপনি কী ধরনের ফার্ম বা ঘরটা করবেন তার উপরে। ঠিক আছে, অনেকে দেখবেন খড় দিয়ে চালা করে, অনেকে দেখবেন পাকাপোক্ত অ্যাডভেস্টার দিয়ে করে, অনেকে আবার টালি দিয়েও করে পাকা পিলার তুলে। ঠিক আছে, এটা নির্ভর করছে খরচটা আপনি কী ধরনের ফার্মের ঘরটা করবেন তার উপরে। ঠিক আছে, এখানে আপনাদের যে আমি ভিডিওটা দেখাচ্ছি একটি ফার্মের ভিডিও, আপনারা এই ভিডিওটি দেখলে অন্ততপক্ষে খানিকটা ধারণা তৈরি হবে, সেই কারণে আপনাদের আমি দেখাচ্ছি। ঠিক আছে, আচ্ছা, মুরগির যে ঘরটা করলেন বা ফার্মটা করলেন তার যে ফ্লোরটা বা মেঝেটা সেটা কিন্তু আপনার মাটি থাকবে। ঠিক আছে, এটা কিন্তু আপনারা ঢালাই বা অন্য কিছু করবেন না, এটা মাটি রাখতে হবে। ঠিক আছে, এবং যতবার মুরগির বাচ্চা আসবে তার আগে এই জায়গাটা ব্লিচিং পাউডার এবং বিভিন্ন রকম মেডিসিন দিয়ে এটা শোধন করে নিতে হবে, যাতে কোনো রকম ফাঙ্গাল বা কোনো ভাইরাস ঘটিত রোগ এই বাচ্চার গায়ে না হয়। কেন যখন ছোট বাচ্চা আসে তাদের কিন্তু প্রাথমিক অবস্থায় একটু যত্ন সহকারে সেটা লালন পালন করতে হয়, সেই জন্য প্রথম দিকটা একটু খেয়াল রাখতে হয়। ঠিক আছে, আচ্ছা, এরপরে রয়েছে আপনারা যে এই বাচ্চা আনবেন তার আগে ওর যে ফ্লোর বা মেঝেতে মাটির ওপরে আপনার 10 থেকে 15 সেন্টিমিটার মতো আপনার কাঠের গুঁড়ো বা ধানের চিটে আপনাকে বিছিয়ে দিতে হবে। এটা এই কারণে দিতে হবে, বাচ্চাটা তো আপনার মোটামুটি আপনার 1 দিন থেকে 40 দিন পর্যন্ত থাকে। ঠিক আছে, এই 1 থেকে 40 দিনের মধ্যে আপনার পেচ্ছাপ পায়খানা করতে থাকবে, তো সেই সময় যাতে শুকিয়ে যায়, মানে ড্রাই হয়ে যায়, ওইগুলো কী করে এই পেচ্ছাপ বা পায়খানাগুলো শুষে নেয়, জায়গাটা শুকনো রেখে দেয়। তাতে কী হয় আপনার যে বাচ্চাটা পোলট্রির বাচ্চাটা রয়েছে সেটা কিন্তু রোগমুক্ত থাকবে, ভালো থাকবে, যে কারণে আপনার 10 থেকে 15 সেন্টিমিটার মতো কাঠের গুঁড়ো বা ছিটে দিতে হবে। ঠিক আছে, এবং এইগুলো আপনি লোকালিটিতেই পেয়ে যাবেন, এগুলো মোটামুটি 3 থেকে 5 টাকা কেজি নেয়। তবে আমি সাজেস্ট করবো আপনার কাঠের গুঁড়োটা ব্যবহার করবেন, তাতে অনেকটা আপনার সাশ্রয় হবে। আপনার ফার্ম যখনই রেডি হয়ে যাবে, ফার্ম রেডি হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে একটা জলের ব্যবস্থা করতে হবে। ঠিক আছে, আপনার ফার্ম এবং জলের ব্যবস্থা যখনই হয়ে গেল তখন আপনার ফার্মিংয়ের জন্য প্রস্তুত হয়ে গেল। এবার আপনি সেলফ ফার্মিং করুন বা কন্ট্রাক্ট ফার্মিং করুন, সেটা হচ্ছে আপনার বিবেচ্য বিষয় থাকবে। ঠিক আছে, এবার আপনাদের আমি আলোচনা করে দিচ্ছি যে কন্ট্রাক্ট ফার্মিং কীভাবে করতে হয়, তারপরে আমি সেলফ ফার্মিংয়ে যাচ্ছি। ঠিক আছে, কন্ট্রাক্ট ফার্মিং কী এবং কীভাবে করতে হয়। কন্ট্রাক্ট ফার্মিং মানে কোনো একটি কোম্পানির সঙ্গে আপনি ব্যবসাটি শুরু করবেন। মার্কেটে বহু কোম্পানি রয়েছে, যেমন হাইটেক রয়েছে, সগুনা রয়েছে, প্রিমিয়াম রয়েছে, সোয়াতি রয়েছে, শালিমার রয়েছে, সুপারস্টার রয়েছে, ইত্যাদি কোম্পানিগুলি রয়েছে। আপনি যে কোনো কোম্পানির সঙ্গে যোগাযোগ করতে পারেন। মোটামুটি সমস্ত কোম্পানির ফার্মিং কন্ট্রাক্ট সিস্টেম প্রায় এক। আমি আপনাদের সুবিধার জন্য একটি কোম্পানির কন্ট্যাক্ট ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, এবং আপনাদের মধ্যে যদি কেউ হুগলির হন তবে হেল্পের জন্য একটি অভিজ্ঞ ফার্মারের কন্ট্যাক্ট নাম্বারও আমি এখানে দিয়ে দিচ্ছি, যার ফার্ম আপনারা এই ভিডিওতে দেখছেন। ঠিক আছে, আর আপনি যদি অন্য কোনো জেলার হয় কোনো চিন্তা করবেন না, আপনার লোকালের যে ফার্মাররা রয়েছে তাদের সঙ্গে যোগাযোগ করুন, যে কোম্পানির হোক, আপনাকে যে কোম্পানি করে তার সঙ্গে দেখবেন কন্ট্যাক্ট করে দেবে, বিস্তারিত সে বলেও দেবে। ঠিক আছে, এই নিয়ে কেউ চিন্তা করবেন না। এবার আসি কোম্পানির কী কী নিয়ম থাকে এবং কী কী সুবিধা আপনি পাবেন। আপনার ঘর রেডি হলেই সেই কোম্পানির সুপারভাইজার আপনার ফার্ম ভিজিট করবেন। সঠিক থাকলে আপনার ফার্মের আয়তন হিসাবে আপনাকে পোলট্রির বাচ্চা, খাবার, মেডিসিন এবং মাল রেডি হলেই তারা তুলে নেওয়ার দায়িত্ব নিয়ে নেবেন। এক্ষেত্রে একটি বাচ্চা দেওয়া থেকে রেডি মাল হতে মোটামুটি 38 থেকে 40 দিন লাগে। এই সময়ে একটি মুরগি 2 কিলো 400 থেকে 2 কিলো 600 গ্রাম গড় ওজন হতে পারে। এই যে কোম্পানিগুলোর নাম বললাম, প্রতিটা কোম্পানি 85 টাকা কস্টিং রেটে, মানে 85 টাকা পার কেজি খরচা হিসাবে প্রতিটা কোম্পানি আপনার 7 থেকে 7.5 টাকা পর্যন্ত দেয়, মানে প্রতি কেজিতে আপনার 7 থেকে 7.5 টাকা পর্যন্ত পাবেন। অর্থাৎ একটা মুরগি যদি 2.5 কিলো ওয়েট হয়, সেখান থেকে আপনি পাচ্ছেন 17 টাকা 50 পয়সা, মানে সে 2.5 কিলো ওয়েট হচ্ছে 7 টাকা হিসাবে আপনি 17 টাকা 50 পয়সা পাচ্ছেন। এটাকে যদি আপনি 1000 দিয়ে গুণ করেন, আপনি 1000 মুরগির ক্ষেত্রে আপনি 17,500 টাকা আপনি কোম্পানির কাছে সোজাসুজি পাচ্ছেন।
এছাড়া রয়েছে আপনার মার্কেটিং বোনাস। সেটা হচ্ছে ধরুন আপনাকে 85 টাকা কস্টিং চার্জে আপনি মালটা রেডি করলেন এবং কোম্পানি আপনাকে 7 টাকা দিল, অর্থাৎ কোম্পানির 85 টাকা আর এই 7 টাকা মানে 92 টাকা কোম্পানির খরচ হলো। এবার কোম্পানি ওই মালটা যেদিন বিক্রি করছে ধরুন 100 টাকা কেজি হিসাবে বিক্রি করছে, অর্থাৎ 100 থেকে 92 মাইনাস দিলে যে 8 টাকা যে আপনার এক্সট্রা পাচ্ছে কোম্পানি, সেই 8 টাকা থেকে আপনি প্রতি 1 টাকাতে 8 পয়সা করে মার্কেটিং বোনাস পাবেন। অর্থাৎ 1 কিলো মালে ওই যে 8 টাকা গ্যাপ হলো, আপনি 8 8 64 পয়সা প্রতি কেজিতে পাচ্ছেন। এবার আপনার যত কিলো মাল হবে এটা আপনার ইনটু হয়ে যেটা হবে সেটা আপনি মার্কেটিং বোনাস হিসাবে এক্সট্রা পাবেন। বন্ধুরা এখানে বলে রাখি, একজন ফার্মার মোটামুটি 2 থেকে 2.5 হাজার মুরগি নিজে একা প্রতিপালন করতে পারবে বা দেখাভাল করতে পারবে। অর্থাৎ আপনি যখনই 1000 জায়গায় 2000 বা 2500 মুরগি প্রতিপালন করবেন, আপনার লাভের অংশটা সরাসরি দ্বিগুণ হয়ে যাবে। মানে এখানে যদি আপনার 17 থেকে 19 হাজার টাকা প্রতি হাজারে লাভ হয়, ওখানে আপনার প্রায় 35,000 টাকার কাছে লাভ পেতে পারবেন আপনি। বন্ধুরা আপনি যে এই লাভটা করলেন এর মধ্যে আপনার সামান্য কিছু খরচা থাকবে, যেরকম হচ্ছে আপনার প্রতি 1000 মুরগির জন্য ইলেকট্রিক পারপাস আপনার 1500 টাকা প্রতি ব্যাচে খরচা থাকবে। এছাড়া যে বাচ্চাটা আপনাকে দেবে সেখান থেকে আপনার 30 থেকে 35টা মতো আপনার মোর্টালিটি মানে মারা যেতে পারে, এরকম 30 থেকে 35টা বাচ্চা মারা যেতে পারে। এবার এই যে বাচ্চার হিসাবটা, এটা আপনার এখন বর্তমান যা রেট হচ্ছে আপনার 35 টাকা পার পিস হিসাবে আপনার কেটে নেওয়া হবে। মানে যে বাচ্চাটা আপনার মরবে সেই বাচ্চাটা হচ্ছে আপনার লাভ্যাংশ থেকে কেটে নেওয়া হবে এখনকার যে বর্তমান রেট 35 টাকা হিসাবে, ঠিক আছে। এই খরচাটা বাদ দিয়ে আপনার যে টাকাটা থাকবে সেটা আপনার সম্পূর্ণ লাভ হিসাবে থাকবে। এবার আসছি আমরা সেলফ ফার্মিংয়ে। এখানে আপনি এই সকল কোম্পানিগুলি থেকেই আপনি বাচ্চা কিনতে পারবেন। 35 থেকে 36 টাকা বর্তমান রেট চলছে। এই রেটে আপনি এই কোম্পানিগুলির সঙ্গে যোগাযোগ করলেই বাচ্চা পেয়ে যাবেন এবং এই কোম্পানিগুলি মার্কেটে খাবার বিক্রি করে থাকে। 41 টাকা কেজি হিসাবে 50 কিলোর 70 কেজির প্যাকেট বিক্রি হয়। এভাবেও আপনি ব্যবসা শুরু করতে পারেন নিজের দায়িত্বে। তো বন্ধুরা, ব্রয়লার মুরগির ব্যবসা সম্পর্কে একটা সম্পূর্ণ ধারণা আপনাদের আশা করি দিতে পারলাম। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে, যদি মনে হয় যে না এই ভিডিওটা থেকে আপনারা কিছুটা উপকার আসবে, তাহলে অবশ্যই আমাদের একটি লাইক দিয়ে উৎসাহ দেবেন এবং কমেন্ট বক্সে জানাবেন যে ভিডিওটা কেমন লাগলো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের এগোতে সাহায্য করবেন। বন্ধুরা, আমাদের এই ভিডিওতে যদি কোনো একটি ভাইয়ের উপকার হয় তাহলে আমাদের এই ভিডিও করার সার্থকতা। তো সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।